বন্ধুরা, বজ্রপাত এমন একটি জিনিস যা 1 সেকেন্ডের চেয়ে কম সময়ে বহু মানুষ এমনকি বহু প্রাণীর প্রাণ কেড়ে নিতে পারে। আজ আমি আপনাদের এই ভিডিওতে এমন কয়েকটি বজ্রপাতের ভিডিও ক্লিপ দেখাতে চলেছি যা শুধুমাত্র ক্যামেরায় রেকর্ড হয়েছিল বলেই দেখা সম্ভব হয়েছে। তাই বজ্রপাত কতটা ভয়াবহ হতে পারে সেটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই বাচ্চাটি বৃষ্টি চলাকালীন ছাতা নিয়ে বাড়ির বাইরে চলে আসে আর এখানে দাঁড়িয়ে সে বৃষ্টির জল পড়া উপভোগ করতে থাকে। এরপর সে ওখান থেকে একটু সরতেই বজ্রপাত যেন তার উপর ঝাঁপিয়ে পড়ে। এখানে দিনের বেলা সমগ্র আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায় আর তা থেকে শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। এরপর হঠাৎই একা দাঁড়িয়ে থাকা গাছের উপরে বজ্রপাত যেন হামলা করে বসে। রাতের বেলা এই শহরটির আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায় আর হঠাৎই এক ভয়ানক বজ্রপাত যেন শহরটিকে নাড়া দিয়ে তোলে। তা সত্ত্বেও লোকটির হাসি থামে না। তো যাই হোক, লোকটি ক্যামেরা রেকর্ড করেছিল বলেই আমরা দেখতে পাচ্ছি। এই লোকটি ঘর থেকে বাইরে বেরোতেই বজ্রপাত যেন তার উপর হামলা করে বসে। এই পাহাড়ি অঞ্চলটি হঠাৎ করে ঘন কালো মেঘে ঢেকে যায় আর তা থেকে বৃষ্টি শুরু হওয়ার বদলে বজ্রপাত শুরু হয়ে যায়। বজ্রপাতের ফলে জায়গাটির অবস্থা এমন হয়ে যায়। এই মেয়েটি বোধহয় বজ্রপাতের সাথে দেখা করার জন্য এক মেঘলা দিনে সমুদ্রের ধারে চলে আসে, কিন্তু মেয়েটি বজ্রপাতের সাথে দেখা করার পরিবর্তে সেখান থেকে ফিরতে পারলে বাঁচে। এই বাচ্চা দুটি হয়তো জানতো না বজ্রপাত তাদের পিছু লেগেছে, তাই তারা রেনকোট পরে এভাবে বৃষ্টির জল পড়া উপভোগ করেছিল। তারপর যা হলো তা দেখুন। Get inside!